কক্সবাজার জুড়ে অনেক হোটেল হয়েছে। আমি যতদূর জানি সেই অর্থে অনেক জাঁকজমকপূর্ণ হোটেল থেকে সিগালের সার্ভিস মাচ বেটার। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, দিস ইজ দিশা ফ্রম নাদিয়া দিশা ইউটিউব চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে কথা বলবো সিগাল হোটেল নিয়ে। সিগাল কক্সবাজারের বহু পুরনো একটি জনপ্রিয় হোটেল। বহু বছর ধরে হোটেলটি তার জনপ্রিয়তা ধরে রেখেছে। আপনারা জানেন যে অফিসের কাজে আমি কক্সবাজার এসেছি। আমি 2 দিন স্টে করব সিগাল হোটেলে। রুমটা দেখাবো আপনাদেরকে। কেমন প্রাইস পড়লো রুমটার, সিগালের ব্রেকফাস্টটা সকালে কেমন হয় সেটাও আমি দেখাতে চেষ্টা করব। কথা বলবো অন্যান্য সার্ভিস নিয়ে। প্রথমে রুমটা দেখে নেওয়া যাক। সিগালে চেক ইন টাইম দুপুর 12টা। আমার প্রকল্পের ওয়ার্কশপ কমপ্লিট করে আমি চেক ইন করেছি সন্ধ্যা 6টায়। আমার রুমটি একটি সি ভিউ রুম। এখন রাত, তাই ওইভাবে বোঝার উপায় নেই। ডে টাইম ভিউ থেকে এটার বোধগম্যতা বেশি। এটি একটি ডাবল বেডরুম, লন্ড্রি সার্ভিস, লাগেজ রাখার প্লেস, কমপ্লিমেন্টারি চা, কফি, পানি। ফুড মেনু যদি কেউ রুম থেকে খাবার অর্ডার করতে চায়। মিনিবার বলতে মিনি ফ্রিজ বোঝায়। নোটপ্যাড, পেন, প্রয়োজনীয় নাম্বার ফর ডিফারেন্ট সার্ভিসেস, কিং সাইজ বেড এবং কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। ওয়াশরুমে প্রয়োজনীয় জিনিসপত্র আছে। And this is shower place. And this is daytime view. হাতের ডানে একটা কাপবোর্ড রয়েছে, স্পেস অনেক। রুমটাতে ঢুকতেই ওয়াশরুম হাতের বাঁয়ে। এখানে ওয়াশরুম অ্যাক্সেসরিজ সবকিছু রয়েছে।
সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হেয়ার ড্রায়ারটাও আছে। এখানে কমপ্লিমেন্টারি চা কফি রয়েছে। কমপ্লিমেন্টারি পানি ছিল 2 বোতল। এখানে একটা এলইডি টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, 2টা চেয়ার এবং টেবিল রয়েছে। সবচেয়ে সুন্দর যে ব্যাপার সেটা হচ্ছে ভিউটা, জাস্ট অসম। সিগালের সামনের ভিউ আপনারা তো সবাই জানেন। এখান থেকে ঝাউবনগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর আমরা যে সময়টাতে এলাম এখানে ওয়েদারটা ক্লাউডি ছিল, বৃষ্টিও ছিল, সব মিলিয়ে অনেক সুন্দর ছিল সব কিছু। সকালেও বৃষ্টি হয়েছে, এখন আকাশটা বেশ পরিষ্কার। অনেকেই অনেক খারাপ রিভিউ দেয়, হোটেলের খারাপ সম্পর্কে বলে। আমার খারাপ কিছু বলতে কমই ভালো লাগে। আমি খারাপ কিছুই বলবো না, হোটেলটা বেশ ভালো, কমফোর্টেবল। রিকমেন্ড করব তোমরা যদি কেউ আসতে চাও বা আপনারা যদি কেউ আসতে চান। ও উপরে হচ্ছে ফ্যান রয়েছে, সব সুবিধাই রয়েছে। এখানে ওদের সব নাম্বারগুলো দেওয়া আছে, কোন সার্ভিসের জন্য কোন নাম্বারে ফোন দিতে হবে, এখানে সব কিছু আছে। এখানে কিছু জেনারেল ইনফরমেশন রয়েছে ভিজিটরদের জন্য। এখানে একটা পেইন্টিংও রয়েছে। এই রুমটির সাথে আপনি পাবেন কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট, সুইমিং পুল, জিমনেশিয়াম, কার পার্কিং সুবিধা,
শিশুদের জন্য রয়েছে প্লে জোন, এছাড়াও রয়েছে পার্সোনাল বিচ সার্ভিস, যেখানে 24 আওয়ার্স সিকিউরিটি গার্ড থাকে। এসবের বাইরেও আরও আছে কনফারেন্স রুম, রেস্টুরেন্ট সহ মিটিং প্লেস। এই হোটেলটিতে রুম সার্ভিসের পার্ট হিসেবে আপনি যাই ডিমান্ড করেন না কেন, খুব প্রমিনেন্ট একটা সার্ভিস খুব দ্রুত পাওয়া যায়। আমরা যারা ট্যুরিস্ট হিসেবে ঘুরতে আসি, এই সার্ভিসগুলোকেই মূলত আমরা প্রাধান্য দেই। থাকার রুম তো অ্যাজ ইউজুয়াল, এসি আছে, পরিষ্কার একটা রুম, বিচের খুব কাছে থাকতে পাচ্ছি, এগুলোই। অ্যাপার্ট ফ্রম দ্যাট, কক্সবাজার আপনি যে হোটেলই থাকেন না কেন, বিচ আপনি পাবেন, বাট সব কিছুর বাইরে সার্ভিসটা আসলে ম্যাটার করে। যাই হোক, আমি যে রুমটিতে আছি স্ট্যান্ডার্ড ডাবল রুম, রুমটির প্রাইস পড়বে 10,192 টাকা উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। অফ সিজনে ডিসকাউন্ট থাকবে 30 to 40%। হোটেলের ডিটেলস ইনফরমেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। টিল দেন ভালো থাকবেন সবাই।